হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে এসেছি আবার নতুন কালেকশন দেখানোর জন্যে। ওয়াও, দেখো বন্ধুরা, ট্র্যাক্টর আছে, জিসিবি আছে, ডাম্পার আছে, সম্পূর্ণ নতুন কালেকশন তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে এসেছি আমরা। একদম দেখা যাক তোমাদেরকে। আজকে আমরা দেখাবো মানে ট্র্যাক্টর, জিসিবি সব ডাম্পার নিয়ে এসেছি। আর মাটি কেটে তোমাদেরকে দেখাবো যে কিভাবে মাটি এরা কাটতে পারে ডাম্পারে। একদম সত্যিই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধু, ট্র্যাক্টর, ওয়াও, একদম নাইস। দেখো বন্ধুরা, এবং ট্র্যাক্টরগুলো নিয়ে যাবো আমরা। এদের জনকে যাওয়ার জন্য একটা ব্রিজও বানিয়েছি আমরা, একদম 4 লেন ব্রিজ। দেখো বন্ধুরা, ওয়াও, নাইস, একদম। ও কি সুন্দর ব্রিজ। দেখো বন্ধুরা, এখন ওই জায়গা থেকে আমরা মাটি কেটে নেব কিছু ট্র্যাক্টর নিয়ে গিয়ে। দেখো, ওয়াও, নাইস। চলো তোমাদেরকে দেখাতে চলেছি আমরা। চলো বন্ধু, তোমাদেরকে দেখাচ্ছি জিসিবি নিয়ে গিয়ে। চলো, আস্তে আস্তে টানবি। হ্যাঁ, দাঁড়া। হুম। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখো বন্ধুরা, ব্রিজের ওপর দিয়ে কীভাবে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি। ওয়াও, একদম আস্তে আস্তে যাচ্ছে গাড়ি, দিক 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 করতে করতে। দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও, সাবধানে সাবধানে, দেখো পড়ে না যায় গাড়ি। ওয়াও, ইয়া, ডু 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 ডু। চলো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে গাড়ি কিভাবে নামছে। ওয়াও, চলো, চলে আসবে গাড়ি, দেখা যাক। একদম ক্লিয়ার ভাবে আসছে গাড়ি। ও চলে ও গাড়ি চলে এসছে মাটি কাটতে ব্রিজ থেকে। আসো, দেখো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো। তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে জিসিবি থেকে মাটি কাটা হয়। দেখো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, যাতে তোমাদেরকে আমরা ভিডিওটা ফুল দেখাতে পারি। হ্যাঁ, চলো। চলো বন্ধুরা, আমরা দেখাতে চলেছি এবার ট্র্যাক্টর। ট্র্যাক্টর নিয়ে চলে যাব তোমাদের কাছে, যাতে ট্র্যাক্টর নিয়ে চলে যাব ডাম্পারের কাছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে কি মাটি কাটা দেখাবো এবং ট্র্যাক্টর কিভাবে লোড হয় সেটাও আমরা দেখাবো। ও নাইস, চলো দেখা যাক, সঙ্গে থাকো। তুই এরকম এই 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 সোজা দিয়ে এই সোজা টানছে কেন? হ্যাঁ, তুই ওই সোজা ভিড় সোজা হয়ে টানলে তো হয়ে যেত না। কেন কিছু করিস? দেখ, টানা হাতটা জড়িয়ে গেছে না। লিখেছ ওদের না, টানা দেখা যাবে একে একে গাড়ি চাইলে। আস্তে আস্তে মিন মিন করে ছাড়বে। হ্যাঁ, তুই দাঁড়া, আমি কথা বললি খানিক। আরে সালা, ভিড়ে এখন চল। দেখো বন্ধুরা, কিভাবে ছোট্ট গাড়িটাই ব্রিজের ওপর দিয়ে যায়, তোমাদেরকে দেখায় চলেছি। চলো। ও নাইস, সেট করে চলে গেছে গাড়িটা। ছোট্ট বন্ধুরা, দেখো গাড়ি কিভাবে ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছে, আস্তে আস্তে দিকে দিকে চলে যাচ্ছে। ও নাইস, চলো গাড়ি পেছিয়ে পেছিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে। ও নাইস, চলো দেখা যাক। ও কি সুন্দর যাচ্ছে। হুম, চলো আস্তে আস্তে চলে। দেখো বন্ধুরা, ট্র্যাক্টর এবং জিসিবি দুটোই আমাদের কাছে আছে এবং আমরা এটাকে এখন হ্যান্ড ড্রাইভ করবো। চলো আমরা জিসিবিটা স্টার্ট করি, তারপরে ট্র্যাক্টরে ভর্তি করব আমরা। চলো জিসিবি স্টার্ট করি। কাট মাটি কাট। জিসিবি ভর্তি করি না, গ্যাককে ঢোকা ভর্তি করি না। হয়ে গেছে ভর্তি, যে জিসিবি ছেড়ে দে। হ্যাঁ, বাস।
হ্যাঁ স্টার্ট। ওপর চাকা হালকা হালকা করে, হালকা হালকা করে, হ্যাঁ নে হালকা হালকা করে চাকা নামা, আবার চাকা হালকা তোর মুখটা বুবা, হ্যাঁ কথা বলতে হালকা হালকা করি নে। এই জায়গাটা সব বু বু করবে, হ্যাঁ গাড়ি নামাবে ওঠাবে, মাথাটা নামা ওটা। এক সেকেন্ড, ওকে হালকা হালকা চালাইটা। চল চল চল, এখন গাড়ি দেখা যাচ্ছে, চল। একই মাথা আস্তে আস্তে করবে। টান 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 টান। হালকা হালকা করে। টান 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 টান। চলো স্টার্ট করে। হো সামনে তো আবার ওভার ব্রিজ, দেখা যাক একটা ওভার ব্রিজ পার করে আবার একটা নেক্সট ওভার ব্রিজ চলে এসছে তোমাদেরকে দেখানোর জন্যে। নেক্সট ওভার ব্রিজ দিয়ে কীভাবে গাড়ি যায়, ও হো হো খুব সাবধানে পার হবে গাড়ি, হো আস্তে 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 যাবে গাড়ি, খুব সাবধানে। দেখা যাক গাড়ি কিভাবে যাতায়াত করে এই দিক দিয়ে। ওহো নাইস, চলে গিয়েছে। চলো বন্ধুরা, এবারে মালটা আমরা খালি করব জিসিবি দিয়ে। ওয়াও, যেটা আমরা খালি করব এখন হ্যান্ড ড্রাইভ করে। চলো আস্তে আস্তে চল, চলো চলো, দে নামি দে, দে নামি দে, পড়ে যাক মাটি, নামি দে না, বাস থাক, বাস। ও নাইস, দেখো বন্ধুরা এখন ড্যাম খালি করতে হবে আমাদেরকে। ও ট্র্যাক্টর উল্টে গিয়েছে, দেখো হাত সরাত হাত। ও দেখো বন্ধুরা ট্র্যাক্টর কিভাবে উঁচু হয়ে গেছে মাথাটা। ও একদম নাইস লাগছে, মাথাটা চাগিয়ে দিয়েছে যাতে মাঠ লোডিং আছে বলে, তাই। ওহো দেখো বন্ধুরা কতটা মাটি ভর্তি গাড়ি, একদম সামনে মাথাটা চাগিয়ে দিয়েছে গাড়ির। দেখো বন্ধুরা কিভাবে মাটিটা খালি করা যায়। চলো আমরা ডালাটা ওপেন করব। চলো বন্ধুরা আমরা জিসিবিটা হ্যান্ড ড্রাইভ করে নিয়ে আসি। নিয়ে আয়। চলো ডালাটা খুলে ফেলি। হুম হ্যাঁ আস্তে আস্তে। ও একদম সেই লাগছে। বাস চল, আমি এরকমই থাকবো ক্যামেরা লাস্ট ফিনিশিং না।